That's called chicken drumstick. ভেতরে দেখো দেখো পুরো চিকেনের ভরপুর ভরপুর চিকেন। আমার হাত খাই দেখতে পাচ্ছ তো কত বড়। গাইস তো দেখো যে আজকে আমরা ঠিক কম টাকায় ঠিক কত কিছু খেতে পারি, তোমাদের কোনো ধারণারও বাইরে ঠিক কত কিছু খাওয়া যেতে পারে। তো প্রথমে আমি একটা চ্যালেঞ্জ দিচ্ছি 100 টাকার মধ্যে। বাজেট বাড়লে যেহেতু আইটেম যদি অনেক দেখাতে হয় তাহলে বাজেট হয়তো বাড়তে পারে। তো তোমাদের দেখাবো ঠিক 100 টাকার মধ্যে কতগুলো আইটেম খাওয়া যায়, ঠিক আছে? আর তাদের কোয়ালিটি আর কোয়ান্টিটি সেগুলো তোমাদের এই ভিডিওর মধ্যে বুঝতে পারবে। This is Momo and Snacks Corner. হ্যালো গাইস, গুড ইভিনিং, ওয়েলকাম টু মাই চ্যানেল। আর দেখো আজ চলে এসেছি বারাসাত সুভাষপল্লী গোপাল স্মৃতিসংঘের ঠিক পাশেই একটা নতুন দোকানে। এই জাস্ট মোটামুটি 2 সপ্তাহ মতো ওপেনিং হয়েছে। খুব কম টাকায়, ভীষণ কম টাকায় অনেক কিছু বেটার আইটেম দিচ্ছে। উফ, চাউমিনগুলোকে দেখো জাস্ট। এটা লাচ্ছা এগরোলের জন্য। এটা হলো চিকেন ললিপপ আর এটা হলো 5 টাকায় চিকেন পকোড়া। চিকেন পকোড়া এই দোকানে মাত্র 5 টাকা পিস। আর এটা হলো চিকেন ড্রামস্টিক, জাস্ট অপরূপ লাগছে কিন্তু দেখতে। Hey guys, আজকে আমরা চলে এসেছি এই দুই পেটুককে সাথে নিয়ে কোথায়, মোমো অ্যান্ড স্ন্যাক্স কর্নার পার্ট 2 তে। দারুণ দারুণ আইটেম, একটু পরেই চলে আসবে আর আমরা গরম গরম খাবো। এই যে এদের দুজনের তো একদম জিভ লপ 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 করছে। আমি একটু ভাগ বসাবো, চলো দেখা যাক এরপরে। দেখো অলরেডি আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে। 100 টাকার মতো একটা আইটেমের একটা জাস্ট নিয়ে নিচ্ছি আমরা, প্লেট নিয়ে নিচ্ছি। প্লেটে কী কী আছে তোমরা অবশ্যই দেখতে পাবে। আসলে সুভাষপল্লীতে এই যে দোকানের গুগল ম্যাপে যে লোকেশন লিঙ্ক কিন্তু নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা অবশ্যই পেয়ে যাবে। তুমি জিভ বের করছো কেন? চিকেন ড্রামস্টিক দেখো কত বড়। নেক্সট হচ্ছে চিকেন কাঠি কাবাব, দেখে খেতে ইচ্ছা করছে চিকেন কাঠি কাবাব। নেক্সট হচ্ছে চিকেন ললিপপ। আরে বাস। আর নেক্সট হচ্ছে আমাদের চিকেন পকোড়া। পকোড়ার সাইজটা দেখো। আর এটা হচ্ছে ফুল প্লেট। ফুল প্লেট এতগুলো আইটেম মাত্র 100 টাকায়। গাইস তো তুমি দেখে নাও, এইটার দাম হচ্ছে 5 টাকা। গাইস 5 টাকা দাম মাত্র, ঠিক আছে? জাস্ট তোমাকে ভেঙে দেখাচ্ছি আমি, এরকমটা দেখে নাও। ভিতরটা দেখো গাইস, দেখো একবার দেখো, চিকেনে ভরপুর, ঠিক আছে? এটা জাস্ট খেতে না জাস্ট অসম। তোমার আবার যদি দেখাচ্ছি গাইস, এটা হচ্ছে চিকেন ললিপপ। গাইস চিকেন ললিপপ, এটা দেখো পুরো রসালো। সাইজটা দেখো গাইস, আমার হাত খাই দেখতে পাচ্ছ তো কত বড়। এটা হচ্ছে গিয়ে ললিপপের সাইজ গাইস, ঠিক আছে? এটার দাম মাত্র 20 টাকা। গাইস ভিজিট করো, না ভিজিট করলে কিছু বুঝতে পারবে না। এছাড়াও আছে গাইস, তো পরপর আমি দেখাচ্ছি, থাকো ভিডিওর মধ্যে থাকো, না হলে কিছু বুঝতে পারবে না। 5 টাকার পকোড়ায় চিকেনের সাইজটা একটু দেখো। এটা হচ্ছে চিকেন। আর জাস্ট এবার দেখাচ্ছি হচ্ছে চিকেন ড্রামস্টিক। তো সাইজটা তো বুঝতেই হবে গাইস, চিকেন ড্রামস্টিক দেখেছো? পুরো এটা একটা লেগ পিস দিয়ে করা, ঠিক আছে? এটার দাম 45 টাকা, ঠিক আছে? আর এটা কিন্তু পুরোটাই চিকেন। 5 টাকাতেই যে এত চিকেন থাকে, এটার মধ্যে কতটা চিকেন আছে দেখিয়ে দিচ্ছি, ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো গাইস যদি আমি ভাঙি না এর মধ্যে, তো গাইস একটু খোলসা ছাড়ালাম, এটা কাজ খোলসা আছে। এটা দেখো পুরোটাই কিন্তু চিকেন, এটা পুরোটাই চিকেন। দেখো সলিড চিকেন বেরোচ্ছে এখান থেকে, একদম পুরো সলিড, পিওর সলিড, পুরো চিকেনে ভরপুর, ঠিক আছে? তোমরা যদি আসো ওই দোকানে আসো, অবশ্যই আসো। দারুণ দারুণ খাবার রয়েছে আর অসাধারণ, জাস্ট অসাধারণ। আরও একটা স্পেশাল জিনিস দেখাচ্ছি গাইস, আমি এক এক করে দেখাচ্ছি, ঠিক আছে? যাতে তোমরা তাদের দেখতে পারো। চিকেন কাঠি কাবাব। গাইস চিকেন যে কাঠি কাবাব দেখতে পাচ্ছ তো, মাত্র 30 টাকায় 3 পিস চিকেন দিয়ে, ঠিক আছে? পুরো চিকেন কাঠি কাবাব করানো আছে। এটার দাম মাত্র 30 টাকা, ঠিক আছে গাইস? দেখতেই পারছো অসাধারণ টেস্ট। আর জাস্ট মানে বারবিকিউ ভাই, টাকাটা বাঁচানোর জন্য চলে আসতে পারো, ঠিক আছে? খুব সস্তায় হয়ে যায়। ভাই চিকেন ললিপপ কি সাইজ দেখো, এতটা বড় আর মারাত্মক কিন্তু ওয়েট।
ভরপুর। Fantabulous, just fantabulous. That's called chicken drumstick. Just wow. এদিকে চাউমিন রেডি হচ্ছে। এগুলো স্টিম মোমো, দাম মাত্র 35 টাকা। তবে বারাসাতে আমার চেনা জানা যেসব জায়গা আছে সেখানে কিন্তু সব 40 টাকা হয়ে গেছে। তবে আমরা ফ্রাইড মোমো অর্ডার দিয়েছি, ফ্রাইড মোমো 40 টাকা করে নিল। তবে ফ্রাইড মোমোর মধ্যে চিকেন কীরকম আছে বা টেস্ট কীরকম সেটা আমরা অবশ্যই তোমাদেরকে জানাবো। গাইস তো চলে এসেছে চিকেন ফ্রাইড মোমো। তো ঠিক আছে, এটার দাম হচ্ছে ফ্রাইড মোমো 40 টাকা আর স্টিম মোমো 35 টাকা। তো গাইস ভেতরেও দেখো দেখো পুরো চিকেনের ভরপুর, তো ভরপুর ছিল। গরম বাপরে। ব্যাস চিকেন মোমো গালে ভরে দিলাম। ওফ, খেতে খুব ভালো কিন্তু ভীষণ পরিমাণে গরম। গরম। গাইস 3টে স্পুন আমি 3 হাত দিয়ে খাবো। এক চিকেন চাও 60 টাকা নিল, আর ঠিক এরকমই দাম লাগছে দেখো। গাইজ ভিডিওটা অবশ্যই লাইক করবে, তোমাদের প্রত্যেকটা লাইক আমাকে ভীষণভাবে মোটিভেট করে। আর কমেন্ট করে জানাবে কেমন হলো। আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না, অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের প্রত্যেকের সাপোর্ট আমার খুব প্রয়োজন, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।